হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আসলে সকালটা শুরু হয়েছে অনেক আগে। তো আজকে কালকে দুপুর 2:30টা থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। আমি বাসায় ছিলাম না, তো আমার আম্মু এদের নিয়ে টানাটানি করে তাড়াতাড়ি করে ঘরে তুলেছিল এবং সেই বৃষ্টি রাত পর্যন্ত হয়েছে। তো কালকে দুপুর 2:30টার দিকে যে ছাগল ঘরে তোলা হয়েছিল, তো সারা দিন ছাগল ঘরেই ছিল। হ্যাঁ, আর রাতেও তো ঘরেই ছিল। ঘর এমন নোংরা করেছিল, তো সেইটা আর কি সকালবেলা পরিষ্কার করতে করতে আম্মু আর আমার অবস্থা শেষ। তো আম্মু এখনও একটা ঘর শুটতেছে, আমার একটা ঘর ঝাড় দেওয়া শেষ। তো এই ফাঁকে হচ্ছে এদের আমি সাইলেজ দিয়ে দিয়েছি। যেহেতু আমি সকালবেলা ভুসি দেই, আজকে সবার আগে সাইলেজ দিলাম, কারণ ভুসি ওরা খেয়েছে 5:30টার সময়। যেহেতু কালকে খুব তাড়াতাড়ি এদের ঘরে তোলা হয়েছিল, এরা হচ্ছে গিয়ে সকাল 5টার দিকে উঠে প্রচণ্ড চেঁচামেচি শুরু করেছিল। যদিও আমি রাতে এসে একবার ঘাস দিয়ে গেছি সন্ধ্যার দিকে, বাইরে থেকে এসে আম্মু এদের সন্ধ্যায় ভুসি খাওয়াইছে, সাইলেজ খাওয়াইছে। তারপরেও মানে এতক্ষণ ঘরে থাকাতে এরা মানে প্রচণ্ড রকম বিরক্ত হয়ে চেঁচামেচি শুরু করেছিল। তো এত সকালে আর কি এদের বের করতে চাই নাই 5টা 5:30টার দিকে, যার জন্য ঘরে আমি ভুসি দিয়ে চলে গিয়েছিলাম। পরে এসে 8:30টায় এদের বের করেছে। এতক্ষণ ভুসি খাওয়ার পর এরা চুপ ছিল। তো বেডের করে ঘরটার ঝাড় দিয়ে এখন এদের সাইলেজ দিয়েছি, খাচ্ছে, এই তো খাচ্ছে। তো আজকে আর কি অনেক কাজ। এই যে ছাদ নোংরা হয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন এগুলা। আর কি আমাদের এখানে পৌরসভা থেকে ময়লার গাড়ি এসে ময়লা নিয়ে যায়। তো দেখা যায় যে এত পরিমাণ নোংরা হয় যে আর এগুলা কখন দিব, মানে তারাও আর কি একটু বিরক্ত হয়ে যায় যে এত ময়লা কেন হয়। আসলে ঘাসটা যদি এরা প্রপারলি খাইতো তাহলে দেখা যেত যে এতগুলা ময়লা আর কি হইতো না। এগুলা সব ঘাসের যে শক্ত অংশটা, ডাট, সেইগুলা। তো দেখি 2-1 দিনের মধ্যে এটা ফেলে দেওয়ার চেষ্টা। তো ওরা খেতে থাকুক। চলেন, মুরগির ঘরে একটা গুড নিউজ আছে, সেটা একটু দিব আপনাদের, সেখানে যেই কথা বলি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভাত, এটা এখন দিয়ে দিব, মাখা ভাতটা, ফিডার ভুসি দিয়ে মাখানো ভাতটা। তো এটা এখন সবগুলো মুরগিকে দিয়ে দিব। তো এরা খাওয়ার জন্য আমার আশপাশে ঘোরাঘুরি করছে। আর সেই সাথে এখানে কিছু শুকনা খাবার আছে। এখানে আছে গম, ভুট্টা, আর হচ্ছে গিয়ে কি ধান। তো ধানটা শেষ হয়ে গিয়েছিল, যার জন্য এখানে একটু বেশি করে খুদ দিয়ে দিয়েছিলাম গত 3-4 দিন আগে। তো খুদটা এরা অতটা ভালো খাচ্ছিল না, মানে শুধু খুদ এরা অতটা ভালো খায় না। তো সাথে একটু ধান থাকলে এরা ধান খুব পছন্দ করে। তো আমি যে ধান মিশিয়ে এই খাবারটা আজকে দিয়ে যাই, দেখবো কালকেই মোটামুটি এটা ফিনিশ। এই খাবারটা কিন্তু 3 দিন আগে দেওয়া হয়েছিল, এখনও ফিনিশ করতে পারেনি ওরা, কারণ হচ্ছে গিয়ে ওরা মানে শুধু খুদটা অত ভালো পছন্দ করছে না। তো এটা মিক্সড খাবারটা দিলে ওরা অনেক মজা করে খেয়ে ফেলবে। তাই সামান্য একটু এটা নিয়ে এসেছি, এটার সাথে মিক্সড করব দেখে। তো ভিউয়ার্স, এরা খাচ্ছে, মোটামুটি খাওয়া এক পাশে শেষ, এরাও খাচ্ছে, আর এটার ভিতরেও খাচ্ছে এরা। আর এই হচ্ছে ডিম আর বাচ্চাগুলা। তো দেখেন, আমি তো ভেবেছিলাম যে এরা হয়তো বা বেশি বাচ্চা ফুটাতে পারবে না। আসলে বিষয়টা হচ্ছে যে আমার এই মুরগিটা 18 দিন থেকে বাচ্চা ফুটানো শুরু করেছে। তো সেই জন্য এর হচ্ছে কালকে পর্যন্ত হয়তো বা বাচ্চা ফুটাবে। আমি সন্ধ্যার সময় কালকে এসে দেখেছিলাম 7টা বাচ্চা ফুটিয়েছে। হ্যাঁ, কালকে তো দুপুর পর্যন্ত ছিল বাচ্চা ছিল হচ্ছে গিয়ে কি বলে 4টা। সন্ধ্যার সময় এসে দেখি যে 7টা পর্যন্ত ফুটিয়েছে, আরেকটা বাচ্চা ফুটছে, মানে আমি দেখতেছি। তো আমি মুরগিটাকে এখন আর তুলবো না, বাচ্চা সবগুলো কালকের মধ্যে ইনশাল্লাহ ফুটে সারুক। রাতে আমার বিড়ালরা দেখেন কি অকাজ করেছে। এই যে এটার যে নিপল রয়েছে, এটা নিপলটা এখানে ফাটিয়ে ফেলেছে বিড়ালরা। হ্যাঁ, এই জায়গাটায় ফাটিয়ে ফেলেছে, দেখা যাচ্ছে। তো আমার মনে হচ্ছে না বাচ্চাটা এটা দিয়ে খেতে পারবে, সাইড দিয়ে হয়তো বা পড়ে যাবে। তো আমার কাছে আরেকটা নিপল আছে, সেটা আমি এখানে রেখে দিয়েছি। তো দেখি যদি না খেতে পারে তাহলে এই নতুনটা দিয়ে দিব। তো আরেকটা বাজারে গেলে পরে আরেকটা নিয়ে আসতে হবে, কারণ এগুলা দুইটা একটা সবসময় স্টকে রাখা দরকার। হ্যাঁ, এটা আছে, এটা থাক, আগে ওটা দিয়ে ট্রাই করে দেখি। যদি খেতে না পারে, যদি দেখি যে পড়তেছে, তাহলে এই নতুনটা দিয়ে দিব। আবার মার্কেটে গেলে আরও 2-1টা নিয়ে এসে রাখবো, কখন লাগে বলা যায় না। তো যেহেতু ছোটো বাচ্চা মনে হয় সাইড দিয়ে পড়বে, তো দেখি খেতে পারে কি না। তো
তো ভিউয়ার্স, এই তো খাওয়া শেষ। আসলে ওইটা দিয়ে খেতে পারিনি, তো নতুনটা দিয়ে দিয়েছিলাম, নতুনটা দিয়ে খেয়েছে। আরেকটা বিষয় যেটা, এই দেখেন সাইলেসের কথা যেটা বলেছিলাম, এই তো সব খাওয়া শেষ। একটু একটু বাজিয়ে এটা রাখবে, এটা সব, এটা আগের যে আমি সাইলেস নিয়ে আসতাম ছোটোটা, সেটাতেও বাজিয়ে রাখতো সামান্য কিছু, তো এটাতেও রাখে আর কি একটু একটু। তো যাই হোক, সবার খাওয়া শেষ। এই যে সবার সেম অবস্থা, একই রকম। আর ওকে আমি পরে আর একটু দিয়েছিলাম, ও শেষ করতে পারিনি। এছাড়া হচ্ছে সবারই ওই একই অবস্থা, খাওয়া মোটামুটি শেষ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।